এই দেশ এখন এক নগ্ন বর্বর ভূমি। এই দেশ এখন পিশাচের চারণ ভূমি। এখানে আধারের বুকে বৃশ্চিক রেখে যায় কুৎসিত আঙুলের ছাপ। কিশোরী ইরার চোখ দেখে না সোনালি স্বপ্ন। অগ্নি বৃষ্টিতে ডুবেছে চরাচর, কিলবিল হাঁটে অগণিত সাপ। এখন অবাধ উন্মুক্ত দরজা দিয়ে আমরা পদার্পণ করি জাহিলিয়াতের যুগে। হে আমাদের পবিত্র কন্যা ইরা, তোমার হৃদয় বিদীর্ণ করা সেই চিৎকার আকাশের নীল ভেদ করে ঈশ্বরের দোরগোড়ায় পৌঁছেছিল কিনা আমার জানা নেই। তবে তোমার অশ্রু অনলে একদিন পুড়ে ছারখার হবে দেশ, সে কথা অবশ্যই জেনেছে সবাই। তোমার চোখ থেকে নির্গত ব্যথার অগ্নিতীর বিদীর্ণ করেছে বক্ষ। বহু দূরে বসে থাকা অনন্ত পাখির ঠোঁট কাঁপে তীর। তোমার নীরব নীল ব্যথা, চোখের কোণায় জমে থাকা ঘৃণা আদালতকে দাঁড় করিয়েছে সম্মুখে তোমার। বিচারকের ঠোঁট থেকে উপড়ে গেছে আইনের কালো হরফ। পরিশ্রান্ত আদালত থেকে এখন আর কোনো বিচারের বাণী উচ্চারিত হয় না, অনাচার হেঁটে যায় উদ্ধত। তোমার জনক জননীর হৃৎপিণ্ড থেকে উচ্চারিত কান্না ইসরাফিলের সিংহা হয়ে বাজে সেই তীব্র ভুবুজেলা। একদিন হয়তো খুলে দেবে বোধের নগর। সেই তীব্র শব্দের ভেতর তোমার পিতা স্পষ্ট শুনতে পান ভেসে যাওয়া ধবল জ্যোৎস্নার দ্বিতীয় প্রহরে তোমার শিশু কণ্ঠের সেই ফরিয়াদ, বাবা, তুমি আমাকে জীবন্ত শায়িত করো কবরে। তাহলে কোনো ধর্ষকের লালা মিশ্রিত ঠোঁট আমাকে ছুঁতে পারবে না। ওদের হাত আমাকে অপবিত্র করতে পারবে না। হে আমার জন্মদাতা, তুমি আমার মুখে হেমলক ঢেলে দাও। তাহলে এই পৃথিবীতে অসম্মানিত হবার আগেই আমি ঈশ্বরের কাছে চলে যাব। জননী, নিশ্চয়ই তোমার স্মরণ আছে। জন্ম মুহূর্তেই আমি আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করে বলেছিলাম, তোমার চোখের অশ্রু সংবরণ করো, আমাকে পুড়িয়ে দাও পবিত্র অনলে, সে হবে অতি সম্মানের। তাহলে কেউ আমার ফুটন্ত গোলাপের মতো শরীরকে উন্মুক্ত করে কামনার লকলকে জীব নিয়ে এগিয়ে আসবে না। আখ মারায়ের মতো থেতলে দেবে না আমার অহংকার। হে বর্বর দেশ, তোমার কাছে আমার ফরিয়াদ, আমাকে নিক্ষেপ করো সমুদ্র গর্ভে। আমি অভিশপ্ত এই পুরুষ ভূমি থেকে সেখানেই নিরাপদে থাকব। ফিরে যাব ঈশ্বরের কাছে এবং বলবো, এই দেশ আমার জন্মভূমি হতে পারে না। এই পুরুষ ভূমিতে রমণীরা নিরাপদ নয়। তাই ফিরে এসেছি তোমার কাছে, আমাকে পুনরায় পবিত্র করো। এই দেশে যখন আর কোনো কন্যা জায়া জননী থাকবে না, শুধুই পুরুষের চারণভূমি, তখন ওরা পশুকে করবে ধর্ষণ, ওরা গাছ পাথরের সঙ্গে করবে সহবাস। কারণ ওরা ফিরে গেছে জাহিলিয়াতের যুগে, ওরা ফিরে গেছে সেই অন্ধকারে। এ কখনোই আমার জন্মভূমি হতে পারে না। ঈশ্বর, তুমি আমাকে ফিরিয়ে নাও।